আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমাকে বলছিল যে আপনি যেহেতু এয়ার কনের কাজ করেন, এয়ার কনের কিছু কাজ করার কিছু মাল যেগুলা মানে যন্ত্রপাতি যেগুলা বা টুলসগুলোর একটা ভিডিও দিয়েন। তো তারই ধারাবাহিকতায় আজকে এসি ফ্রিজের কাজ করার কিছু টুলসের সাথে আপনাদের পরিচয় করে দিব। প্রথমে যে টুলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গেজ মিটার, অনেকে এটা গ্যাস মিটার বা প্রেশার মিটারও বলে থাকে। তো এটা একটা গেজ মিটার। এটা হচ্ছে ম্যানিফুল ডাবল গেজ মিটার, অর্থাৎ এই গেজ মিটারটা ডাবল দুদিকে কাজ করে। অর্থাৎ এই গেজ মিটারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গেজ মিটারের কমন, অর্থাৎ আপনি এখান দিয়ে গ্যাস বা অনেক সময় প্রেশার দেওয়ার জন্য নাইট্রোজেন বা হাওয়া যাই ঢোকান আপনি এখান দিয়ে ঢোকাবেন। এটা হচ্ছে হাই প্রেশার, সাধারণত আমরা এসিতে ব্যবহার করে থাকি হাই প্রেশার। এটা হচ্ছে লো প্রেশার, সাধারণত ফ্রিজে কাজে বেশি ব্যবহার করা হয়। আর আপনি এই মিটারগুলাই গ্যাস দেওয়ার জন্য দেখেন গ্যাস নাম্বারগুলো লেখা আছে এখানে, আপনারা খেয়াল করে দেখতে পারবেন। দেখেন, এই দেখেন এখানে লেখা আছে R12, R404, R22, R134। দেখেন, তো এক একটা গ্যাসের যে প্রেশার আপনারা জানেন, একদিন আমি গ্যাস প্রেশার নিয়ে আলোচনা করব। তো আজকে আপাতত এতটুকুই। এইখানে দেখেন আপনার প্রত্যেকটা গ্যাসের সিলিন্ডারের সিম্বল দিয়ে আছে এখানে, যে গ্যাসের সিলিন্ডারের যে কালার সেই কালারগুলো এখানে দিয়ে আছে। আর এটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে লো প্রেশার তুলনামূলক, এটাই দেখেন R404, R12, R22, R134, এবং নিচে আছে R600। এর সাথে তিনটা হোস পাইপ থাকে। তো হোস পাইপগুলো আমি দেখিয়ে দেবো ভিডিও শেষ মুহূর্তে। তো এটা হচ্ছে গেজ মিটার বা ম্যানিফুল গেজ মিটার যেটাকে বলে। আপনারা এই টুলসের নামগুলো যদি শিখে রাখেন তাহলে যে কোনো জায়গায় যাবেন, যাওয়ার পর বললে দিয়ে দিবে এগুলো। এটা হচ্ছে ম্যানিফুল গেজ মিটার। দেখেন, আরেকটা জিনিস লাগে, এটা আপনারা আসলে চিনেন সবাই, তারপরে বলে দিচ্ছে, এটা হচ্ছে ওয়াটার লেভেল। এটা লাগে আপনার এসি ইনস্টল করতে বা লাগাতে। এটা দিয়ে আমরা দেখি সবসময় এসি ড্রেন পাইপের দিকে ঢালু আছে কিনা, অতিরিক্ত ঢালু কিনা। এটাই, এটা হচ্ছে ওয়াটার লেভেল। এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে টিউব কাটার। এটা হচ্ছে টিউব কাটার। এটাই আপনি যে পাইপ কাটার জন্য ব্যবহার করবেন। এটা হচ্ছে 1 ইঞ্চ পর্যন্ত কভার করতে পারে পাইপ। দেখেন আমি খুলতেছি এটা। আপনি এখানে পাইপ দেবেন, এখানে পাইপ দেওয়ার পরে এখানে দেখেন আপনি এইভাবে করে পাইপটা অ্যাডজাস্ট করবেন, এইভাবে করে ঘোরায় পাইপটা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পর আপনার যতটুকু লাগবে এইভাবে ঘোরাতে থাকবেন। এটা যেমন ধরেন আমার এই আঙুলটা হচ্ছে পাইপ, তো আপনি এইভাবে দিয়ে এইভাবে ঘোরাতে থাকবেন, এইভাবে ঘোরাবেন, অটোমেটিক পাইপ কেটে যাবে। এটা হচ্ছে টিউব কাটার বা পাইপ কাটার। তবে টিউব কাটার এসি ফ্রিজের সবগুলোতে, সার্ভিস সেন্টারগুলোতে বা যেখানে এগুলো টুলসগুলো বিক্রি করে, সেখানে আপনি যে গেট টিউব কাটার বললেই বেশি চিনবে। টিউব কাটার আরও ছোটো হয় একটা, যেটা সাধারণত বেশিরভাগ ফ্রিজের কাজে ব্যবহার করে, তাই চিপা চাপাই কাটা যায় এতটুকু ওইটা। তো এটা হচ্ছে টিউব কাটার। আমার কাছে বর্তমানে ওইটা নাই, যেহেতু আমি দেশের বাহিরে কাজ করি বড় এয়ারকনের, এই জন্য আমার ওইটা প্রয়োজন হয় না। তো এটা হচ্ছে টিউব কাটার। এরপরে এই টুলসগুলো আপনারা সবাই চিনেন। তো আপনারা হয়তো বা স্লেয়ার রেঞ্জ হিসেবে চিনেন। তো এটার মূলত এটার নাম হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্জ। দেখেন, আমার কোম্পানির এই মাসের সেফটি হচ্ছে আপনার এই টেপটা, এই জন্য আমি এখানে একটা লাগাই রাখছি, এটা সেফটি সাইন। তো যাই হোক, এই দুইটার নাম হচ্ছে মূলত অরিজিনাল নাম হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্জ বা বাংলাদেশে যেটা স্লেয়ার রেঞ্জ নামে বেশি পরিচিত। এই দুইটা রেঞ্জ লাগবে আপনার বাধ্যতামূলক। এসি অনুপাতে ছোটো বড় লাগতে পারে। তো মূলত এই 250 mm দিয়ে হয়ে যায় মোটামুটি। আরও একটা অত্যাবশ্যকীয় জিনিস দেখাচ্ছি আমি আপনাদের, যেটা প্রায় শুধু এসির কাজে নয় সব কাজে লাগে। এই জিনিসটা দেখেন, মাল্টিমিটার। এটা হচ্ছে ক্লাম মিটার। আমার সামনে মাল্টিমিটার রাখা, তো বলে ফেলছি। মাল্টিমিটার হচ্ছে ক্লাম মিটার বা এম্পিয়ার মিটারও বলে, অনেকে ক্লিক অন মিটারও বলে। এটা হচ্ছে ক্লাম মিটার। এটা হচ্ছে ওহমস উইথ সাউন্ড। এটা হচ্ছে অনলি ওহমস। এটা হচ্ছে আপনার ডিসি ভোল্ট। এটা হচ্ছে আপনার এসি ভোল্ট। এটা হচ্ছে অ্যাম্পিয়ার। সর্বশেষ এটা হচ্ছে অফ। আপনি যদি কোনো রিডিংয়ের প্রুফ রাখার জন্য বা প্রুফ রাখার প্রয়োজন হয়, তখন আপনার এটা হচ্ছে হোল্ড। তো এই হচ্ছে
একটা মোটামুটি ভালো ব্র্যান্ডের এই মিটারটা। এটা হচ্ছে মিটার, ক্লিক অন বা ক্লাম বা এম্পিয়ার যেটাই বলেন, এটা হচ্ছে মিটার। এরপরে আপনাদের আমি যেটা দেখাবো, এটা প্রয়োজন, এটা একটা হ্যামার। একটা হ্যামার আপনার লাগবেই। আমার কাছে অনেকগুলো বড় হ্যামার আছে, আমি ভিডিওর সুবিধার্থে আমি ছোটো হ্যামারটা নিয়ে আসছি। এটা একটা বল পিন হ্যামার, এটাকে বলে বল পিন হ্যামার। এটা বল পিন হ্যামার। এটাকে শুধু এটাকে অনেকে স্ক্রু ড্রাইভারও বলে, প্লাস আপনার প্লাস স্ক্রু ড্রাইভারও বলে। অনলি স্ক্রু ড্রাইভার বললেও হবে এবং প্লাস স্ক্রু ড্রাইভার বললেও হবে এটাকে। তো এটা স্ক্রু ড্রাইভার। এইটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার, ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার। এটা লাগবে আপনার এসির কাজ করলে বিভিন্ন ক্ষেত্রে। এটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার। তো এরপর আপনাকে আমি দেখাবো এই প্লাসটা। দেখেন, এটা হচ্ছে নোজ প্লাস। আপনার এসির কাজ করতে গেলে বা ফ্রিজের কাজ করতে গেলে নোজ প্লাসের প্রয়োজন হবে আপনার। এটা হচ্ছে নোজ প্লাস। এটা হচ্ছে কাটিং প্লায়ার্স। এই প্লাসটা দেখেন, এটা হচ্ছে কম্বিনেশন প্লায়ার্স। আর আরেকটা জিনিস, এটা তো সবাই চিনেন, মেজারমেন্ট ট্রিপ বা শুধু ট্রিপ বলেন আপনারা, অনেকে মেজারমেন্ট ট্রিপ বলে, অনেকে স্টিল ট্রিপ বলে। তো এটা যদি ওইটা আপনার অনলি ভার্সন, অনলি সেন্টিমিটার, তাই ইঞ্চ দিয়ে নেই। তো আপনি যখন এসির কাজ করবেন তখন আপনার এসি ইনস্টল করতে যাবেন, রিপেয়ারিংয়ে না, যখনই আপনি একটা নতুন এসি লাগাতে বা ইনস্টল করতে যাবেন, আপনার অবশ্যই একটা মেজারমেন্ট টেপ লাগবে, অবশ্যই লাগবে। এরপরে আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা স্টিল স্ক্রু সেট। আপনার একটা স্ক্রু সেট অবশ্যই লাগবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় অনেক কিছু আপনার ঢিল করা লাগবে বা হোল করা লাগবে, তখন আপনার এই স্ক্রু সেট ভিট সেটটা অবশ্যই লাগবে। এটা হচ্ছে একটা স্টিল স্ক্রু ভিট সেট। এরপরে আপনাকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার অত্যাবশ্যকীয় একটা এসি ফ্রিজের কাজের জিনিস। এটা হচ্ছে ফ্লারিং টুলস। দেখেন, ফ্লারিং টুলস, এই হচ্ছে ফ্লারিং টুলস। দেখেন, এইগুলো দিয়ে পাইপগুলো আপনি আটকে দেবেন। পাইপগুলোর সাইজ দিয়ে আছে, এখানে কোন কোন সাইজের পাইপ আপনি আটকাতে পারবেন। এখানে দেখেন 3, 4, হাফ, 5, 8। অর্থাৎ আপনি এখানে 3, 4 সাইজ, এখানে হাফ সাইজ, এখানে 5, 8 সাইজ, এইভাবে দেওয়ার পর আপনি এভাবে আটকাবেন। এরপরে এইটা দিয়ে ঘুরিয়ে এভাবে খুলে প্যাপের মাথায় লাগায় ঘুরিয়ে আপনি টিউব বা পাইপ যাই বলেন ফ্লারিং করবেন। এইভাবে ঘুরিয়ে দেখেন। একদিন আমি অবশ্যই একটা ফ্লারিংয়ের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এরপর হচ্ছে সেম এরকম আরেকটা আছে। তো এটা একটু ছোট আকারে, ছোট পাইপের। এটা দেখেন 716, 14, 316, 18, 516, 38। আর এইগুলো হচ্ছে বিভিন্ন পাইপের, আমরা এগুলারে সকেট বলি। বিভিন্ন পাইপের সাইজ অনুযায়ী সকেট ব্যবহার করে। এই দেখেন, যেমন এটা হচ্ছে আপনার 14 ইউজ করা যায় এবং কি 316 ইউজ করা যায় এইটা। তো এই হচ্ছে একটা পুরা ফ্লারিং সেট। দেখেন, আমি পুরোটা আবার দেখাচ্ছি। এই হচ্ছে একটা পুরা ফ্লারিং সেট। আপনার এটা লাগবে, আপনি যখন এয়ার কনে কাজ করতে যাবেন অবশ্যই সেটটা আপনার লাগবে। এরপর আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুটুথ। দেখেন, আমি একটু লাগাই দেখাই। এটা একটা অটো ব্লুটুথ। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে একটা ব্লুটুথ। দেখছেন, আগুন জ্বলতেছে। এটা হচ্ছে একটা ব্লুটুথ। আপনার ওয়েল্ডিং বা ঝালাই যাই বলেন না কেন করতে আপনার এটা লাগবে, অবশ্যই লাগবে। ম্যাপের একটা ভালো ব্র্যান্ডের ব্লুটুথ। এটা ম্যাপ, আমি জানি এটা বাংলাদেশে আছে কিনা, তো বাইরের দেশে অ্যাভেলেবেল এই ম্যাপ। এটা হচ্ছে একটা ব্লুটুথ বা সিলিন্ডারও বলতে পারেন। তো আপনি শুধু তো ব্লুটুথ হবে না, তো আপনি যখন কপার টু কপার ওয়েল্ডিং করবেন তখন আপনার এই রডটা লাগবে। এটা হচ্ছে কপার ওয়েল্ডিং রড বা ব্লেজিং রড,
ভালোভাবে বলতে গেলে এটা ব্লেজিং রড, এটার নাম। এটা হচ্ছে আপনার কপার ব্লেজিং রড। দেখেন, এটা আপনার লাগবে। আপনি পাইপের যখন আপনার পাইপটা পুরো গরম হয়ে যাবে, আপনি এভাবে ঘষতে থাকবেন, ওয়েল্ডিং হয়ে যাবে। এটা হচ্ছে কপার ওয়েল্ডিং রড। তো আরেকটা ওয়েল্ডিং রড লাগে, যেটা আপনার কপার এবং স্টিল, যেমন আপনার ফ্রিজের যে কন্ডেন্সার এবং স্টেনার লাগানোর জন্য যে আমরা একটু কপার পাইপ ওয়েল্ডিং করি, সেইটা করার জন্য এইটা লাগবে। এটা ব্রাঞ্চ বা পিতল রড, ব্রাশ রড বা পিতল রড বলে এটাকে। অবশ্যই এটার সাথে সোহাগাও লাগে, এটা সোহাগা পাউডার লাগে এটার সাথে। দেখেন, এটা হচ্ছে ব্রাঞ্চ বা পিতল রড। এইটা কপার এবং স্টিল ওয়েল্ডিং করার জন্য ব্যবহার করা হয়। একদিন করে দেখাবো ইনশাল্লাহ। এবং শেষ আরেকটা জিনিস হচ্ছে এলকি বা এলএনকি। এটা আপনার লাগবে। এই বিভিন্ন এসিতে বিভিন্ন সাইজের এলকি বা এলএনকি ব্যবহার করা হয়। এটা দিয়ে আপনি গ্যাস স্টোর করার জন্য বা লক করার জন্য, গ্যাস ইনস্টলের পরে গ্যাস ওপেন করার জন্য, অথবা আপনি এসি হস্তান্তর বা এক জায়গার থেকে আরেক জায়গায় লাগানোর জন্য যখন গ্যাস স্টোর করবেন বা লক করবেন এবং লাগায় খুলবেন, তখন আপনার এটা অবশ্যই লাগবে। এটা হচ্ছে এলকি বা এলএনকি। তো আরও অনেক কিছু লাগে এসির কাজের জন্য। আশা করি পরবর্তীতে বাকিগুলো দেখাবো। আজকে ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে। আশা করি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে আরও অনেক কিছু শিখতে পারবেন আপনারা। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে আপনারা আরও অনেক কিছু শিখতে পারবেন। তো যেহেতু আমি রানিং কাজ করতেছি, আমি আপনাদের অনেক কিছু দেখাতে পারবো বা নতুন ডিভাইস আসলে সেটার সাথে পরিচিত করে দিতে পারবো। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।